আসসালামু আলাইকুম। আমার মোটিভ ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কেএফসি স্টাইলে ফ্রাইড চিকেন তৈরি সহজেই করা যায়। আমরা সবাই কেএফসি চিকেন খেতে অনেক পছন্দ করি। আপনারা বাসাতে চেষ্টা করলে কেএফসি স্টাইলে ফ্রাইড চিকেন সহজেই বাসায় তৈরি করতে পারেন। চলুন দেখি রেসিপিতে কী কী লাগছে। চিকেন নিয়ে নিচ্ছি স্কিন সহ। আমি এখানে টোটাল ছয় ছয় পিস চিকেন নিয়েছি স্কিন সহ। অবশ্যই স্কিন সহ চিকেন নিতে হবে, কারণ চিকেনটাকে ক্রিস্পি এবং ক্রাঞ্চি করতে গেলে অবশ্যই স্কিন সহ নিতে হবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, মিক্সড হার্ব নিয়ে নিয়েছি 1 টিস্পুন, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, সয়া সস নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। সয়া সস দিয়েছি, লবণটা অবশ্যই দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। এরপর আমরা ইউজ করব ফিশ সস। ইউজ করছি হাফ টেবিল চামচ। পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে অবশ্যই ফিশ সস ইউজ করতে হবে। আমরা সব কিছু এখন মিক্সড করব। চিকেনটাকে কোটিং করার জন্য বাটার মিল্ক তৈরি করতে হবে। আমি এখানে হাফ কাপের মতো দুধ নিয়েছি, লিকুইড তরল দুধ। 1 চামচ নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার। মিক্সড করে 20 মিনিটের জন্য রেখে দেবো বাটার মিল্ক তৈরি হওয়ার জন্য। বাটার মিল্কটা 20 মিনিটের জন্য তৈরি করতে রেখে দিয়েছিলাম। বাটার মিল্কটা হয়ে গেছে। এখন আমি ডিমটা মিক্সড করব। চিকেনটা কোটিংয়ের জন্য আসলে বাটার মিল্কে ডিম দেওয়া দরকার, এতে চিকেনটা অনেক ক্রিস্পি হয়। ডিম আর বাটার মিল্ক খুব ভালোভাবে মিক্সড করে নেব। এরপরে কোটিংয়ের জন্য যে শুকনো উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি এখানে 2.5 কাপ ময়দা। ময়দাটা আমি চেলে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের একটু কম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও সব কিছু যখনই করবেন চেলে নেবেন সব কিছু। এরপরে নিয়ে নিচ্ছি আমি পাপরিকার পাউডার হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, লবণ হাফ টেবিল চামচ। এখন আমরা চিকেনটাকে কোটিং করব। চিকেনগুলো আমি এভাবে সব কিছু কোটিং করে নিয়ে নিচ্ছি। এখন আমি চিকেন ভেজে নেব। তেল একটু বেশি করে দিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখেছি। চিকেনগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমরা এখন পরিবেশনের জন্য উঠাই নেব। দেখুন আমাদের
চিকেনগুলো অনেক সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমরা চিকেনগুলো উঠাই নিয়ে পরিবেশন করব। দেখুন আমার চিকেনগুলো কত সুন্দর ক্রিস্পি এবং অনেক সফট হয়েছে। দেখুন চিকেন ভিতরেগুলো অনেক জুসি হয়েছে। তো আপনারাও এভাবে বাসায় চেষ্টা করলে KFC স্টাইলে চিকেন রান্না করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।